হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু বিট অফ নেচার বিধি। আজকে আমরা গাছগাছালি দেখতে এসেছি। আজকে এই দেখো সূর্য তাপে অনেক তাপ, কিছু দেখাও যাচ্ছে না, অনেক আলো। দেখছো গাছগাছালি, দেখো কত গাছগাছালি, ওই গাছে পুরো রোদে পুরো ভরা, রাখো কত ভরা। এত বড় তোমরা রোদ কখনো দেখেছো তো? ওই দেখো গাছগুলো কত চমৎকার লাগে রোদে, না? অনেক সুন্দর। তোমাদের কেমন লাগে? আমার তো খুব সুন্দর লাগে। এই দেখো সূর্যের আলো কমে যাচ্ছে, বিকেল হয়ে যাচ্ছে। দেখো বিকেল বিকেল কেল, এখন দেখবে বিকেল। এই দেখো এখন তোমাদেরকে আমি সূর্য অস্ত দেখাবো। লাইক না করেছো তো লাইক করিও। লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। এদিকে হচ্ছে বাংলা। আমার অন্যান্য ভিডিও দেখেছো তো? না, বিট অফ নেচার বিডি আমার অন্যান্য ভিডিও দেখেছো তো? না দেখলে এখনই দেখো।